চিকেন স্যুপ রেসিপি। আমরা সবাই জানি যে চিকেন প্রোটিনের একটা সবচেয়ে বড় সোর্স। আর সেই জন্য মানে চিকেন থেকে আমরা অনেকটা প্রোটিন পাই। আর বাচ্চাদের বেড়ে ওঠার ক্ষেত্রে বেবি ডেভেলপমেন্ট, বেবি গ্রোর ক্ষেত্রে প্রোটিন কতটা বেশি জরুরি। আর আমরা যদি চিকেনটা স্যুপ হিসাবে ওদেরকে দিয়ে থাকি, তাহলে আমরা তার থেকে না অনেক বেশি বেনিফিট পেতে পারি। কারণ তার তো চিকেন অ্যাড থাকে, আর তার সাথে অ্যাড থাকে বিভিন্ন ধরনের ভেজিটেবলস, বিভিন্ন ধরনের মশলা, বাটার। তো সবকিছু প্রোটিন আমরা বেবিকে একসাথে দিতে পারি। তো চলো চটপট রেসিপিটা স্টার্ট করা যাক। আর ভিডিও শেষে থাকবে চিকেন স্যুপ সম্বন্ধে বেশ কিছু টিপস তোমাদের জন্য। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরো নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে। চিকেন স্যুপ বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু ভেজিটেবলস। ব্রোকলি নিয়েছি, গাজর, বিনস, অনিয়ন লিভস নিয়েছি, টমেটো নিয়েছি, রসুন নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কিন্তু গোলমরিচ, যে গোটা গোলমরিচ, সেই গোলমরিচ তোমরা ব্যবহার করতে পারো। কিন্তু গোলমরিচে দেখবে অনেকটা পেট গরম হয়, পেট গরমের মতো সমস্যা হতে পারে। সেই জন্য আমি এখানে ইউজ করেছি কাঁচা লঙ্কা। কিন্তু তোমরা চাইলে সেটা অ্যাভয়েড করে যেতে পারো। অ্যাভয়েড করে তোমরা কিন্তু গোলমরিচ নিতে পারো। এখানে আমি 4টে রসুন দেখিয়েছি। 4টে রসুন কিন্তু আমি এখানে দেবো না, দেবো এখানে 2টো। তো চলো সবজিগুলোকে খুব ভালোভাবে কেটে নিই। ছোট ছোট করে কেটে নেব, যাতে খুব ভালোভাবে সেটা স্যুপ হয়ে যায়, মানে সিদ্ধ হয়ে যায়, একটাও বড় না থাকে। তাহলে কি হবে, বেবিরা খুব ভালোভাবে সেটা খেতে পারবে। তো চলো আগে সব কিছু সবজি আমি খুব ছোট ছোট করে কেটে নিই। সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এবার আমি কেটে নেব চিকেন। চিকেনটা দেখো আমি উইথ বোন কিনেছি, কারণ উইদাউট বোনের চিকেনগুলো অনেকটা শক্ত হয়, যেগুলো বেবিরা খেতে পারে না। কিন্তু বোনের যে উইথ বোন যে চিকেনগুলো হয়, সেগুলো না অনেকটা নরম হয়। সেই জন্য দেখো আমি বোনের পাশ থেকে ছোট ছোট করে চিকেনগুলো কেটে নেব। কিন্তু তোমরা বোনলেস চিকেন কিনলে সেটা দেখবো অনেকটা ছিবড়ে হয়, বেবিরা একেবারেই খেতে পারে না। তো উইথ বোন তোমরা চিকেন কিনে তারপরে সেটা বাড়িতে ছোট ছোট করে কেটে নেবে, বা দোকানে বললেও ওরা ছোট ছোট করে কেটে নেয়। তো চলো চিকেনটাও এবার ছোট ছোট করে একেবারে কেটে নিই। দেখো কতটা ছোট ছোট করে চিকেনটা কেটে নিয়েছি। এতে কিন্তু বেবির কোনো রকম খেতে অসুবিধা হবে না। চিকেন অ্যান্ড ভেজিটেবল দুটোই ধোয়া ছিল, আর এগেন আমি আবারও ধুয়ে নিয়েছি। তো তোমরাও সেটা করো। তারপর আমি দেখো প্রেশার কুকারটা গরম হওয়ার পর এতে দিয়ে দিয়েছি বাটার। বাটারে দিলাম আমি 2টো লবঙ্গ। লবঙ্গটা দেখবে তোমাদের ইমিউনিটি পাওয়ারটা বাড়িয়ে তুলবে, আর শরীরটা গরম রাখবে, টেস্টটা অনেক ভালো হবে। তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি 2টি রসুন কুচি। যে রসুনগুলো আমি কুচি করে নিয়েছিলাম সেটা একটু ভেজে তারপরে এখানে অনিয়নটা দিয়ে দিলাম। অনিয়নটা দিয়ে ভালোভাবে একটু ফ্রাই করে এর সাথে অ্যাড করব চিকেনটাও একটুখানি নাড়াচাড়া করে নেবো। দেখো চিকেনটা দিয়ে দিলাম, এবং চিকেনটাও বাটারের সাথে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তোমরা বাটারের জায়গায় কিন্তু সাদা তেল ব্যবহার করতে পারো, বাট বাটারটা অনেকটা ভালো বেবিদের জন্য।
তো তোমরা সাদা তেলটা অ্যাভয়েড করে বাটারটা ইউজ করতে পারো। এরপর আমি যে কেটে রেখেছিলাম সমস্ত সবজি, সেই সমস্ত সবজি দিয়ে দিলাম এবং সেই সমস্ত সবজি খুব ভালোভাবে আমি প্রেশার কুকারের মধ্যে নাড়াচাড়া করে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু আলাদাভাবে প্যানে ফ্রাই করে তারপরে প্রেশার কুকারে দিয়ে সিটি দিতে পারো। এরপর আমি এর সাথে অ্যাড করব টমেটো কুচি, আর আমি দুটো লঙ্কা তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু আমি এখানে অ্যাড করছি একটা কাঁচা লঙ্কা, যাতে বেবিদের ঝাল না লাগে আর বেবিরা সহজেই সেটা খেয়ে নিতে পারে। এরপর আমি এর সাথে অ্যাড করব স্বাদ মতো নুন। তোমরা তোমাদের স্বাদ মতো নুনটা অ্যাড করো। আর তারপর আমি এর সাথে অ্যাড করব 2 কাপ মতন জল। তো তোমরাও সেটা কতটা পরিমাণ করছো সেই অনুযায়ী জলটা আর নুনটা অ্যাড করো। এরপর আমি প্রেসার কুকারটায় সিটি দিতে দেব। 3 থেকে 4টের মতো সিটি দিলে এটা পুরোপুরি একেবারে রেডি হয়ে যাবে। কুকারটা ঠান্ডা হয়ে গেছে, এবার কুকারটা আমি খুলতে পারি। তো খুলে নেওয়ার পর দেখবো কতটা সুন্দর, দেখো স্যুপ রেডি হয়ে গেছে। তো ফার্স্ট আমি যে করব, লঙ্কাটা বেছে ফেলে দেব, কারণ আমি এখন স্যুপটা স্ম্যাশ করব। তো লঙ্কাটা তাহলে যদি গুলে যায় স্যুপের সাথে, তাহলে আমার বেবিদের অনেকটা ঝাল লাগবে। তো সেই জন্য আমি লঙ্কাটা বেছে বাদ দিয়ে দেব। তারপরে তোমরা স্ম্যাশারে করে স্ম্যাশ করতে পারো বা মিক্সিতে দিয়ে একটু ব্লেন্ড করে নিতে পারো। তো আমি এইভাবে স্ম্যাশ করছি। তো এর ফলে দেখবো 4টে যেহেতু সিটি দিয়েছি, তো খুব ভালোভাবে এইভাবে স্ম্যাশ করা হয়ে যাবে। এরপরে দেখো আমি শুধু যে স্টকটা রয়েছে সেটা আগে আমি তুলে নিচ্ছি তোমাদের দেখানোর জন্য, যে 1 বছরের নিচে বা যে সকল বেবিরা এখনো সলিড ফুড ভালোভাবে চিবোতে পারে না, তারা কিন্তু এই স্টকটা কিন্তু বেবিদেরকে খাওয়াতে পারো। এতে যথেষ্ট পরিমাণে প্রোটিন অ্যাড হয়ে গেছে চিকেন বা ভেজিটেবলসে। তো তোমরা এইভাবে স্টকটা বেবিদেরকে দিতে পারো। আর যে সকল বেবিরা চিবাতে শিখে গেছে, তো বেবিদেরকে এইভাবে সব কিছু রয়েছে অ্যাড করা, এই ধরনের স্যুপটা বেবিদেরকে দিতে পারো। বেবিরা দেখবে বেশ মজা করে খাবে। আর যেহেতু 4টে সিটি দেওয়া হয়েছে, তো সেই জন্য সব কিছু একেবারে নরম হয়ে গেছে, চিকেন উইথ ভেজিটেবলস। আর আমি যে লবঙ্গগুলো দিয়েছিলাম সেই লবঙ্গগুলো বেছে ফেলে দিলাম, যাতে বেবিদের মুখে না পড়ে আর বেবিরা যাতে ডিস্টার্ব না হয়। তো দেখো স্যুপ রেডি হয়ে গেছে। এবার তোমরা হালকা ঠান্ডা করে নিয়ে অল্প অল্প গরম অবস্থায় বেবিদেরকে সার্ভ করো, দেখবে বেবিরা কত মজা করে খাচ্ছে। শুধুমাত্র স্টকটা যদি খাওয়াতে চাও তাহলে কিন্তু তোমরা ছাঁকনি করে ছেঁকেও নিতে পারো। সর্দি কাশির সময় যখন বেবিদের মুখে রুচি থাকে না বা বড়দেরও ভালো লাগে না খেতে, তখন তোমরা কিন্তু এই ধরনের স্যুপ বানিয়ে বেবিদেরকে দিতে পারো বা বড়রাও খেতে পারো। তখন দেখবে অনেকটা ভালো লাগে খেতে, আর বেবিরা দেখবে তাড়াতাড়ি খেয়েও নেয়। আর অল্প যদি খায় তাহলেও দেখবে আমরা অনেকটা তা থেকে প্রোটিন পেয়ে থাকি বা বেবিরাও পেয়ে থাকে। তো সর্দি কাশির সময় কিন্তু এ ধরনের স্যুপ তোমরা বেবিদেরকে বানিয়ে দিতেই পারো। সেকেন্ড বলবো উইন্টারে তোমরা বেবিদেরকে এই ধরনের স্যুপ দিতে পারবে। এই ধরনের স্যুপ দিলে কি হয়, যেহেতু রসুন অ্যাড করা আছে, বাটার আছে, তো শরীরটা না অনেকটা গরম থাকে, বেবিদের সর্দি কাশির মতো সমস্যা অনেকটা কম হয়। আর 1 তো বছরের তোমরা নিচে তো উইন্টারে বললাম কিন্তু এই দিদিদেরকে ধরনের তোমরা স্যুপ এইভাবে বেবিদেরকে দিতে যেভাবে আমি দেখালাম সেইভাবে বেবিদেরকে তোমরা স্যুপটা দিতে পারবে, বা চিকেনটা ইন্ট্রোডিউস করাতে পারবে বেবিদের সাথে, যাতে বেবিরা ওটা খেতে খেতে অনেকটা হ্যাবিট হয় বা চিকেনের সাথে পরিচিতিটা তাদের অনেকটা বাড়ে। ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরো নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বেবিদেরকে